তাহলে কেমন আছেন ভাই? আপনাদের তো কোনো খবরই নেই। সবাই গ্রুপের থেকে বাইরে গেলেন কেন কি বুঝলাম না। কারো কোনো খোঁজ খবর নাই, কেউ ভয়েস টয়েস দেন না, কাহিনী কি বলেন তো? কে কই আছেন একটু ভয়েসে জানাই, একটু খোঁজ খবর রাখেন সকালে, তাহলে তো ভালো লাগে ভাই। হাজার কষ্টের মাঝে থাকলেও ভাই বন্ধু বান্ধবের সাথে একটু খোঁজ খবর রাখলে কে কেমন আছে জানলে ভালো লাগে, জানাই। আসসালামু আলাইকুম। কি অবস্থা গ্রুপের সদস্য ভাইরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। রাব্বি ভাই, তোমার কি অবস্থা? সৈদুল ভাই, আপনার কি অবস্থা? কি আছে ভাই, আপনার কাজ কাম হয়েছে কিনা? স্থানে থাক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। ওয়ালাইকুম গ্রুপের আসসালামু আলাইকুম। গ্রুপের যত লোক আমার জানা মতে একটা লোক মনে হয় ভালো নাই। এই জন্য গ্রুপ টুরুপ আর কেউ ভালো লাগে না, কথা বুঝতে পারছেন? এই জন্য গ্রুপে মেসেজও নাই আর রেকর্ডও নাই, কোনো কথা নাই। কেন? সৌদি আরবের অবস্থা যেটা ভালো মনে করছিলাম ওইরকম না। প্রতিটা লোকেরই কাজের সমস্যা, কেউ কাজ করে টাকা পায় না, কেউ কাজ পায় না, কেউ রাকামের সমস্যা, এই সব কিছু মিলিয়ে জিলিয়ে মানুষের মন ভালো নাই। এই জন্যে আহ কেউ আসে না গ্রুপে। সমাজ যাই হোক, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো অবস্থানে থাক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। ভাইরা সবাই কেমন আছে ভাই? কে কেমনে খোঁজ খবর রাখবে? একজনে 12 ঘন্টা 15 ঘন্টা সবাই ডিউটি করে করে বাসায় এসে কাজ কাম করে, রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে। এই জন্যই মনে হয় কেউ কেউ খোঁজ খবর নিতে পারে না। আসল কথা কি যে মানুষের বাংলাদেশ থেকে যেভাবে কথা কয়ে আনছে, কিন্তু এরকম কথা ভাবের মতো কাজ পাইছে কয়জনে জানি না। আমরা আইসা খুব কষ্ট হয়েছে ভাই, আমাদের তারা লাইনে 3 মাসের মতো বয়ে রাখছে। ওর সাপের বিষয় নিয়ে কাজে দিছে, করতেছে, ও আকামা নাই ভাই। আসসালামু আলাইকুম আমজাদ ভাই।